নাইম ভাই একটা ওয়ালটন ব্র্যান্ডের একদম কম দামে একটা ফ্রিজ দিয়ে দেব আজকে। এটা ওয়ালটনের অনেক আগের ফ্রিজ, ঠিক আছে, অনেক আগের ব্র্যান্ডের ফ্রিজ, মানে এই ওয়ালটন গুলো যখন প্রথম তৈরি হয়েছে তখনকার ফ্রিজ, বডি গুলো সেই কোয়ালিটিরই করা, ব্লু কালারের ফ্রিজ, নেভি ব্লুর মধ্যে, হ্যাঁ নেভি ব্লুর মধ্যে, ভিতরে দেন পরিষ্কার কি একদম চকচকে পরিষ্কার। এই যে নরমালটা যারা ব্যবহার করছে মানে ভালোভাবে ব্যবহার করছে, এটা অনেক দিন ইউজ করার মতোই ফ্রিজ, পুরাতন ফ্রিজ, এইজন্য পুরাতন ফ্রিজ, কিন্তু আপনার অনেক গেটআপ আছে। তখনকার বডিগুলো তৈরি করছে কি সেই হেভি বডি, আর এখনকার ওয়ালটনের বডি অত ভালো না। তাহলে এটা একটা ছোট ফ্রিজ, ছোট বাজেটের ফ্রিজ। জি। আচ্ছা, দামটা বলে দেন ভাই। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 7000 টাকা। 7000? জি, মাত্র 7000 টাকায়। 7000 টাকা, আরো 500 কমাই দিলাম, 6500 টাকা। 6500 টাকা জান, আরো কমাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে 6500 টাকা ওয়ালটনের ফ্রিজ। তারপর একটা সিঙ্গারের রেড কালার ফ্রিজ। সিঙ্গার? হ্যাঁ, রেড কালারের ফ্রিজ। এটা কিন্তু অনেক ফ্রেশ আছে, একটু বড় ফ্রিজ না ভাই? হ্যাঁ, একটু বড়, কিন্তু দামে দেব আরো কমায়া জান, এটা কথা দিলাম। আচ্ছা ভিউয়ার্সদের জন্য এই শীতের মধ্যে একটা অফার দিয়ে দেব। এটা এই সিঙ্গারে না? হ্যাঁ। তো দেখেন, এটা কম দামি ফ্রিজ কিন্তু 2 3টা 4টা 5টা থাকে, বেশি থাকে না। সবাই বলে যে ভাই কম দামি গুলো কম দামি, তো দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। আচ্ছা, এটা ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, আর নরমাল কিন্তু অনেক বড়। আচ্ছা, দামটা বলে দেন তো দেখি। এটার দাম দিয়ে দিচ্ছে ওটার চেয়ে 500 কম, মাত্র 6000 টাকা। 6000 টাকা? 6000 টাকা ফ্রিজ দিয়ে দেব ভাই। কত লিটার হবে এটা ভাই? এটা আপনার 200 লিটার হবে বরাবর। 200 লিটারের ফ্রিজ 6000 টাকা? 6000 টাকা। আচ্ছা। তারপর একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ। এলজি স্টিল বডি? ওকে, স্টিল বডি। হ্যাঁ, একদম স্টিল বডি, একদম স্টিল বডি, জংটং ধরার কোনো ওই নাই। এই যে দেখেন ভিতরে। আচ্ছা, ভিতরে একটা ছোট ফ্রিজে দেখেন, এটা ডিপ ফ্রস্ট ফ্রিজ। ডিপ ফ্রস্ট? হ্যাঁ, ডিপ ফ্রস্ট ফ্রিজ। ডিপটা কিন্তু অনেক বড় আছে, মোটামুটি ছোট ফ্রিজ হিসেবে ডিপের রেশিওটা অনেক বড়। জি। আচ্ছা, এগুলো হচ্ছে কম বাজেটের মধ্যে। জি। দামটা বলেন তো। এটার দাম দিয়েছে 11000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 9000 টাকা রাখবো। 9000? মাত্র 9000 টাকা। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে হলো এলজি বাটারফ্লাই কোম্পানির, একদম খুব ছোট ভিতরে একটা খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে। একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ। ওয়ালটনের? হ্যাঁ, 14 সেফটি ফ্রিজ। 14 সিএফটি? 14 সেফটি 252 লিটার। 252 লিটার? জি। তো রকি ভাই, এগুলো কালেকশন করেন কোথায়? এটা হচ্ছে বাসাবাড়ি থেকে নিয়ে আসা, যেরকম আছে এলো নিয়ে আসা, কালকে আসছে, এটা এখনো ওয়াশ করা হয় নাই। উপরে নরমাল, নিচে ডিপ। এই দুইটা নরমালি কিন্তু দুইটা বক্স আলাদা, সবজির বক্স, এগুলো সবজির বক্স, ভেজিটেবল বক্স। দেন ময়লাগুলো আছে, এখনো ওয়াশ করা হয়। আচ্ছা, এটা গতকাল আসছে না? হ্যাঁ, গতকাল এটা আসছে। ওয়াশ করলে একদম নিচে ডিপ, উপরে নরমাল, 50-50 ফ্রিজ। ওকে, 50-50 14 সেফটি ফ্রিজ। এটার দাম দিচ্ছি 14000 টাকা। 14000 টাকা, আর 2000 টাকা ডিসকাউন্ট করে 12000 টাকা রাখবো। 12 ফিক্সড 12। ওকে, এটা দেখতে পারেন। এত বড় একটা ফ্রিজ পাচ্ছেন মাত্র 12000 টাকা, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এটা অরিজিনাল। নাইম ভাই, একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, এটা এখনো ওয়াশ করে না, এটাও কালকে আসছে। এটাও 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল। মোটামুটি ডিপ বড় আছে? ডিপ বড় আছে, এই যে ভিতরে ডিপ অনেক বড়, এখনো ওয়াশ করা হয় নাই। ওকে। আচ্ছা, প্রাইসটা বলে দেন ভাই। এটার প্রাইস দিচ্ছে আপনার 11000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা কমাই দেব, 9000 টাকা মাত্র। ফিক্সড 9000 টাকা। ঠিক আছে, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ 9000 টাকা। তারপর একটা এলজি ব্র্যান্ডের হোয়াইট কালারের ফ্রিজ। আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে কিন্তু আবার একটু পাতার ডিজাইন করা আছে। জি, ভিতরে জলসাপের মতো আছে। আচ্ছা, ভিতরে দেন ভাই অস্থির হোয়াইট, মানে বাইরের চেয়ে ভিতরে আরো পরিষ্কার। আচ্ছা, এই সকল ফ্রিজ যাদের একটু বাজেট কম তারাই কিন্তু এগুলো দেখান, জিনিসগুলো এত সুন্দর পরিষ্কার, এখনো কিন্তু ওয়াশ করি নাই। বাইরের লুকিংটা কিন্তু অনেক সুন্দর, আর ভিতরে কিন্তু আরো বেশি সুন্দর। দেখেন, একবারে ফ্রেশ দুধের মতো। এখনো ওয়াশ করা হয় নাই। ওয়াশ করেন নাই? না, এখনো ওয়াশ হয় নাই। এই 3টা ফ্রিজে আসছে কালকে। আচ্ছা, ওয়াশ করা হয় নাই। দাম বলে দেন ভাই। এটার দাম দিচ্ছি ভাই 16500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমি আর 500 টাকা সম্মান করে এটা 16000 টাকা রাখবো। 16000? গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। ওকে, এটা হচ্ছে 16000। সাথে একটা স্ট্যান্ডও আছে, দিয়ে দেওয়া হবে। আর একটু কমাই দেওয়া যায় না? আচ্ছা, আরো 500 টাকা কম রাখলাম, 15500 টাকা রাখতে পারবো। 15.5? হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু এলজির খুবই ফ্রেশ কন্ডিশনের, এগুলো ফ্রিজের খুব চাহিদা, যাদের বাজেট ছোট তারা কিন্তু এই ফ্রিজগুলো দেখে থাকেন। তারপর একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ। স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ। হ্যাঁ, এখানে ডিসপ্লে সব কাজ করে, পাওয়ার কুল, আপনার কন্ট্রোল লক আছে, টাচের মাধ্যমে সবকিছু কাজ করতে পারবেন। ডিজিটাল ইনভার্টার। ওকে, গ্যাস কম্প্রেসর 100% অরিজিনাল। এটা মানে ড্রয়ার ফ্রিজ? জি, ড্রয়ার ফ্রিজে দেন, একদম পরিষ্কার। এটাও ওয়াশ করা হয় না। এটা কিন্তু দর্শক যারা আমার ভিউয়ার্স দেখছেন, এটা এতটা ফ্রেশ কন্ডিশন, আর ভেজিটেবল এই ফ্রিজগুলোর খুব চাহিদা, আসলেই সেল হয়ে যায় সাথে সাথে। আচ্ছা, এই যে দেন, বরফ জমছে তো? হ্যাঁ, এটা চালায় রাখছিলাম। আচ্ছা, এটা 100% ওকে আছে। ওকে, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা রেক গ্লাস করা, নতুনের মতো ভাই, একটা চুল পরিমাণ দাগও নাই। এটা কিন্তু একটা প্রিমিয়াম, এই বাকিগুলো থেকে এটা কিন্তু একটু আলাদা। 100% একদম ফ্রেশ, খুব ফ্রেশ আছে। দাম বলেন। এটা 600 নাম্বার গ্যাসও
আপনার বিদ্যুৎ বিলও কম খাবে, 150 থেকে 200 টাকা কারেন্ট বিল খাবে মাসে মাসিক। হ্যাঁ, ইনভার্টার প্লাস আপনার 600 নম্বর গ্যাস। দামটা বলে দেন। এটার দাম দিচ্ছি 28000 টাকা। 28000 আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে 26000 টাকা রাখবো ফিক্সড। আরেকটু কমা দেন। না ভাই আর পারবো না, 25 কেনা বেশি না ভাই, 25 সরি 25500 25500 জান। ওকে ঠিক আছে। নাইম ভাই একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি। এলজি ব্র্যান্ডের? হ্যাঁ, এলজি ব্র্যান্ডের গ্রে কালার ফ্রিজ, এক্সপ্রেস কুল, আপনার উপরে নরমাল নিচে ডিপ। আচ্ছা, নরমাল কিন্তু অনেক বড় লাইট আছে নরমালে এবং একদম ফ্রেশ আছে কন্ডিশনটা। আচ্ছা, 3টা ডয়ার পাবেন। জি, এটা হচ্ছে কম বাজেটের ফ্রিজ। কম বাজেটের ফ্রিজ, ভিতরের পারফরম্যান্সটা দেখবেন ভাই, পারফরম্যান্স কেমন দিবে? ইনশাআল্লাহ ভালো দিবে। আচ্ছা, প্রাইস বলেন। এটার দাম দিচ্ছি 12000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 10000 টাকা। 10, মাত্র 10000 টাকা। ওকে, এটা দেখতে পারেন 10000 টাকায় এলজি ব্র্যান্ডের ফ্রিজ। এটা এলজি কিন্তু এক্সপ্রেস কুল বাটারফ্লাই কোম্পানির। জি, আপনার একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ, দেশীয় পণ্য ওয়ালটন। হ্যাঁ, এটা 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। ফ্রিজটা ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এটা ধুইলে কিন্তু আরো ফ্রেশ হবে ভাই। এটাও কাল রাতে আসছে, চেক করে নিতে পারবে না? হ্যাঁ 100% চেক করে নিয়ে যাবে। ওকে, সাইডে দেখেন, পকেট দেখেন, সব अवेलेबल আছে, কিছু আপনার মিসিং নাই। জি, এটার দামটা একটু, এটার দাম দিচ্ছি 14000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে 13000 টাকা রাখবো ফিক্সড। 13 ফিক্সড একদম ফিক্সড 13। জি, 12 সেফটি ফ্রিজ, 12 সিএফটি ফ্রিজ, ঠিক আছে, 13000 টাকা। জি, ওয়ালটনের খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা আপনারা যারা নিবেন, যাদের বাজেট অনুযায়ী অনেক ফ্রিজ এখানে আছে। নাইম ভাই একটা কনকা ব্র্যান্ডের 4 দরজার ফ্রিজ, এটা 4 ডোর। জি, শীতকালীন উপলক্ষে একটা অফার দিয়ে দেব এই ফ্রিজটায়। এই ডাবল ডোর একদম কম দামে দিয়ে দেব। সরি, এটা তো 4 ডোর। 4 ডোর, এই যে দেখেন 4 ডোর, এই যে 4 ডোর, এই যে 4 ডোর চালানো অবস্থায় আছে। চালু অবস্থায় সকালে চালাইলাম ভিডিও করার জন্য, এখনো ওয়াশ করা না, এটাও আসছে পরে। একটু দেখাই দেই। উপরে নরমাল চালু অবস্থায় আছে, আয়োনাইজার আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আয়োনাইজারটা, হচ্ছে আপনার খাবারটার দুর্গন্ধ দূর করে দিবে, আলাদা রাখবে। হ্যাঁ, এই যে ডিপ, এই ডিপের আপনার ডয়ার গুলা শুধু নাই, বাকি 100% ওকে আছে। ডয়ার ছাড়া ব্যবহার করা যায়। ওকে, এই র‍্যাক গুলো আছে, র‍্যাকের উপরে ব্যবহার করতে পারবে রেখে, ঠিক আছে। আচ্ছা, এটা ওভারভিউটা আমি একটু দেখাই। একদম রেড কালারের মধ্যে খুব চমৎকার গ্লাস ডোর। দাম বলে দেন ভাই। এটার দাম দিয়ে দিব মাত্র 35000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5000 টাকা আমি এই শীতকালীন উপলক্ষে একটা অফার দিয়ে দিচ্ছি। 5000 টাকা ডিসকাউন্ট রেখে মাত্র 30000 টাকা রাখবো। 30000 ফিক্সড। এত বড় একটা 4 ডোর ফ্রিজ মাত্র 30000 টাকা। গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এবং যারা ঢাকার মধ্যে থাকেন, এটা ফ্রিজটা এসে দেখেন 30000 টাকায়। ঢাকার বাইরে থেকেও যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সমস্যা নাই। আমাদের তো কন্ডিশনের সিস্টেম আছেই, যেভাবে বলা হয় প্রতিটা ভিডিওতে, আমরা কন্ডিশনের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি দেই। এই ফ্রিজটা আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আমরা ফ্রিজ পৌঁছে দেব। একটা 4 দরজার শার্পের ফ্রিজ, এটার আগে একটা দিছিলাম, ওটা কিন্তু সেল হয়ে গেছে। আচ্ছা, এটা আবার পরে আসছে। হ্যাঁ, ওয়াও, এটা কিন্তু শার্প কোম্পানির জেনারেল ইলেকট্রনিক্স 3 স্টার ফ্রিজ, 3 স্টার। হ্যাঁ, 3 স্টার, ভেরি গুড কন্ডিশন। এখানে এনার্জি স্পেসি রেটিং, মানে রেটিংটা আপনার সবচেয়ে বেশি। আচ্ছা, মানে অর্থাৎ এনার্জি কম খাবে। আর হচ্ছে আপনার 605 লিটার, 605 লিটার, বিশাল বড় ফ্রিজ ভাই। আচ্ছা, এটা কি 4 ডোর? 4 ডোর, এই যে দেন 2 দরজা উপরে, ওয়াও, বিশাল বড় জায়গা। এখানে আপনার নরমালটা, মাশাআল্লাহ, প্রতিটা স্পেয়ার পার্ট আলাদা আলাদা। আপনার এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার। আপনার এটা ফ্রুটস ভেজিটেবল রাখতে পারেন, এখানে ফ্রুটস আলাদা আলাদা করে রাখতে পারবেন। এটা হচ্ছে নরমাল। এই যে ট্র্যাকগুলো কত প্রিমিয়াম দেখেন, এই এগুলো অনেক হেভি, টেম্পার গ্লাস, টেম্পারড গ্লাস। হ্যাঁ, আর এখানে কিন্তু লাইট আছে, এলইডি লাইট আছে অনেকগুলো, একটা দুটো তিনটা। চালাইলে এটা অস্থির লাগবে দেখতে। এটা হচ্ছে শার্প কর্পোরেশনের অরিজিনাল শার্প জাপানি ফ্রিজ। ওকে, আচ্ছা, এই পাশে হচ্ছে হলো পকেট, 100% গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। ওকে, ঠিক আছে, ফ্রেশ আছে, এত বড় ফ্রিজ সব অরিজিনাল আছে। নিচে ডিপ, এই যে। আচ্ছা, এখানে এই একটা ডয়ার, এই একটা ডয়ার, এই একটা ডয়ার, 3টা ডয়ার আছে এখানে। এখানে 3টা, এখানে একটা ডয়ার শুধু মিসিং, আর বাকি 2টা ডয়ার আছে। এগুলো হচ্ছে আপনার ডিপ নন ফ্রোস্ট ফ্রিজ। সাইডে কোনো বরফ জমবে না, ডয়ারও কোনো বরফ জমবে না। যেটা রাখবেন শুধু সেটাই বরফ হবে। আর এখানে ডিসপ্লে আছে, এখানে ডিসপ্লেও আছে, আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন এখান দিয়ে সবকিছু। আচ্ছা, এটা আপনার, আমি যদি ওভারভিউ দেখাই, ফ্রিজটা কিন্তু 605 লিটার ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ। দাম বলেন এটা। এটার দাম দিচ্ছি 70000 টাকা। 70? আপনি ভিডিও দেখে আসলে আরো 15000 টাকা কম রাখবো। কত? 55000 টাকা ফিক্স। কিছু করা যায়? 1 টাকা কম হবে না এটা। এরপর একটা ইকো প্লাস, এটা ভাই সেই অস্থির একটা ফ্রিজ, পুরোটা গ্লাস ডোর, পুরোটা টেম্পার গ্লাস। এখানে এই যে দেন পানি খাওয়ার এই যে পানি পড়তেছে। এখানে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে, প্লাস এটা 1 বছর ইউজ হয়েছে অনলি।
9 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমার কাছে। এর কাগজ আছে? হ্যাঁ অবশ্যই কাগজ আছে। এই যে এটা কিনা হয়েছে কবে? 22 সালের 1/6/2022 সালে। আচ্ছা, মানে 1.5 বছর ইউজ হয়েছে। 1.5 বছর ইউজ হয়েছে। ভাই ডিজিটাল ডিসপ্লে আছে। এই যে আপনার নন ফ্রস্ট, এখানে আপনার লক করা আছে, চাইল্ড লক, মানে 5 সেকেন্ড ধরে রাখবেন লক খুলে যাবে। তারপর আপনি প্রতিটা টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। 7, 8, 6, 5, 4, 3। এটা হচ্ছে আপনার অরিজিনাল সেটআপ। 3 হচ্ছে নরমালে, আর হচ্ছে আপনার ডিপে -18 থাকবে অল টাইম। আচ্ছা, এটা টেম্পারেচার সেটআপ। বাইরের লুকিংটাও যেমন ভাই, ভিতরেও তেমন অস্থির একটা ফ্রিজ। ঠিক আছে, এটা যেহেতু 1.5 বছর ইউজ করতে ফ্রিজে কিছু হয় না ভাই। এই যে দেন ভিতরে মাশাআল্লাহ, এই যে ও ভাই অস্থির লাইটিং, আপনার মাল্টি এয়ার ফ্লো আছে, আপনার অ্যান্টি ব্যাকটেরিয়া পিউরিফাই আছে। এখানে কোনো পরিমাণ জীবাণুর হবে এই চালায় রাখছেন। এটা হচ্ছে ডিপ সাইড না ভাই? হ্যাঁ এটা ডিপ সাইড। এই দেখেন পরা বোতল। এই জায়গায় আবার আইস বক্স আছে আলাদা করে। আপনার মাল্টি এয়ার ফ্লো, এটা নরমালে আপনার অনেক ফ্রিজ আছে খাবারটা নষ্ট হয়ে যায়, এখানে অ্যান্টি ব্যাকটেরিয়ার পিউরিফায়ার একটা সিস্টেম আছে। আচ্ছা, মানে এটা হচ্ছে খাবারটা নষ্ট হলেও দুর্গন্ধ ছড়াবে না। এখানে হচ্ছে হলো ভেজিটেবল বক্স দুইটা, আবার এখানে আবার দুইটা আছে। এটা ডয়ার সিস্টেম হচ্ছে ডিপের ডয়ার সিস্টেম, আর পুরোটা ডিপ খালি। আপনার এলইডি লাইট গুলো এই সাইডে যে পলি ইয়েগুলো কিচ্ছু তোলে না, ওরা আসলে বিদেশে থাকে। ফ্রিজটা আবার এখন পার্মানেন্ট ভাবে চলে গেছে বিদেশে, এই কারণে সেল করছে। ফ্রিজটা একদম নতুন, নতুনের মতো শোরুম থেকে নিয়ে আসা যেরকম এটা এরকম জাস্ট খালি 1.5 বছর ইউজ করছে। হ্যাঁ, তাহলে দেখেন এটার যে আউটলুকিংটা কতটা চমৎকার। যারা কালো ফ্রিজ পছন্দ করেন, একটা সেই কোয়ালিটি ফ্রিজ ভাই। জি ভাই। দামটাও এটার দাম দিচ্ছে মাত্র 80,000 টাকা। 1,20,000 টাকার মতো মার্কেট প্রাইস আছে। আর একটু কিছু করা যায় না? আরো 10,000 টাকা কমাই দেব একবারে, ফিক্সড 70,000। 1 পয়সা যদি কম বলেন হবে না, 1 পয়সা কম হবে না। আসলে দর্শক, আমি আপনাদেরকে বলি, আমি মূলত ভিডিও করি 70,000 টাকা ডবল ডোর ফ্রিজ, আর এরকম নিউ কন্ডিশনের ফ্রিজ কোথাও পাবেন না। ভীষণের ডবল ডোর, ভীষণের ডবল ডোর। এখানেও আপনার ডিসপ্লে সবকিছু আছে, টেম্পারেচার কন্ট্রোলার। -18.3 এটা সেটার প্রোডাক্ট, নন ফ্রস্ট ফ্রিজ। এখানেও পানি ডিসপেন্সার আছে, পানি নাই বিদায় পড়তেছে না, এটা সব ওকে আছে, পারফেক্ট আছে। এটা হচ্ছে মানে টাচ প্যানেল আর কি নাকি? টাচ বাটন দেখান আগে সুন্দর করে, পুরো ফ্রিজটা দেখান, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে আপনার এই সাইডটা হচ্ছে আপনার নরমাল সাইড। হ্যাঁ, এটা নরমাল সাইড। ওকে, এটা হচ্ছে নরমাল সাইড। বেশি খোলা যাচ্ছে না জায়গা লাইটের কারণে। দেখেন নরমাল সাইড, লাইট আছে, অনেক ফ্রেশ লাইট, একদম ফ্রেশ কন্ডিশন। আমি কি বলবো, আপনারা মানে যেটাকে ভালো, যেটার ভালো ওটাকে ভালো বলতেই হবে। হ্যাঁ, যদি কন্ডিশন খারাপ হইতো আমি অবশ্যই বলে দিতাম যে এই জায়গাতে একটু সমস্যা আছে, এই জায়গায় সমস্যা আছে। 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। অরিজিনাল? হ্যাঁ, তিনটাই ডবল ডোর। আমি বেশি দামি জিনিস কিনলে ভালো দেখেই কিনি, মানুষের যাতে না ঠকে নিয়ে। ওকে, এটা হচ্ছে ডিপ সাইড। আজকে একটু ভিডিওটা বড় হবে, কারণ আজকে কিন্তু ডাবল ডোরে বড় ফ্রিজ বেশি, সব বড় ফ্রিজ। হ্যাঁ, আর এই যে আপনাদের ওভারভিউটা একটু দেখাই দিই, মানে সামনের যে লুকিংটাতে কোনো ধরনের স্কেচ, ঘষা, মাজা কিছু নাই ভাই। এটা 65,000 টাকা পড়বে। 65,000, আরো 5,000 কমা দিলাম, জান 60,000 ফিক্সড, একবারে 60,000 টাকা। আপনি যদি ওয়ার্ল্ড ফেমাস কোনো ব্র্যান্ডের সিঙ্গেল ডোর ফ্রিজ কিনেন তাহলে এই দাম পড়বে। জি, আপনি সেকেন্ড হ্যান্ড আইসা দেখেন, বুঝেন, দেন আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোনটা বেস্ট হবে। তারপর একটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ। হিটাচি? হ্যাঁ, এটাও ডবল ডোরের মতো স্পেস, বিশাল বড়। এটা বাইরের লুকিংটা দেখেন, এই যে টেম্পারেচার কন্ট্রোলার আছে, এখানে সব কাজ করে, টাচ সিস্টেম সব কাজ করে, ফুললি পারফেক্ট। এই যে ভিতরে দেখেন বিশাল বড় ফ্রিজ, এটা বড় ফ্রিজ। মানে কি বলবো, যাদের মানে ফুল ফ্যামিলি, বড় 10-15 জনের ফ্যামিলি, তাদের জন্য দেখেন এটাও বিশাল বড়। আর নরমালটা একটু দেখেন, এই যে নরমালি ভেজিটেবল বক্স 130-40 কেজি, এটা মনে হয় ফুল ফ্রুট বক্স। হ্যাঁ, এটা ফ্রুট বক্স আর ভেজিটেবল বক্স, একটু ভাঙা ফাটা কিছু নাই, নতুনের মতো। ঠিক আছে, দেখার মতো একটা ফ্রিজ, বিশাল বড়। এই যে হিটাচি ব্র্যান্ডের জাপানি, টোকিও জাপান, অরিজিনাল জাপানি ফ্রিজ। ওকে, আর এই পাশে যদি আমি পকেটের সাইডটা দেখাই, পকেটগুলো একটা ফাটা ভাঙা কিছু নেই। এটা এই ভিডিওতে কত প্রাইস দিবেন বলেন? এই ভিডিওতে তো ভাই আগের ভিডিওতে 60-65 দিছি, এই ভিডিওতে আরো মনে করেন এটা 60,000 আরো 2,000 টাকা কমায় দেবো, 58,000 টাকা। 58,000 টাকা।
ওকে, দেখতে পারেন এটা কিন্তু একটা মানে ওয়ার্ল্ড ফেমাস একটা প্রিমিয়াম ব্র্যান্ডের এত বড় একটা ফ্রিজ আপনি এই কম দামে পাচ্ছেন, আর কোথাও পাবেন না। আরেকটা কথা হচ্ছে এই ফ্রিজের যদি আপনি পুরাতন ফ্রিজের ভিতরে অনেক ডিফারেন্স আছে, কিছু কিছু আছে ভাঙা ফাটা স্কেচ পড়া থাকে, এটার মধ্যে কিন্তু ওইরকম কিছুই নাই, ঠিক আছে, খুবই প্রিমিয়াম। এটা দেখতে পারেন 58,000। জি 58,000। নাইম ভাই একটা স্যামসাং ব্র্যান্ডের ডিজিটাল ইনভার্টার ফ্রিজ, ডিজিটাল টেকনোলজি, 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আলা। এটা সামনে ডিসপ্লে সিস্টেম আছে, ডিসপ্লে কন্ট্রোলার আছে, সামনেও যেমন সুন্দর আপনার ভিতরেও ঠিক আছে, লুকিং একদম গর্জিয়াস একটা লুকিং। এটা ভিতরেও দেখেন ওয়াও একদম ফ্রেশ কন্ডিশন ফুল। ডিপটা দেখাই, ডিপটা একদম 100% ফ্রেশ। এটার ভিতরে এই ফ্রিজটাতে কোনো ধরনের কোনো ময়লা অথবা কোনো দাগ পড়ে নাই, ঠিক আছে, কালারের কারণে। এই যে আইস মেকার আছে, কুল প্যাক আছে, হ্যাঁ, আর জেল প্যাড, আর সাইডে আপনার পকেট, ডিমের বক্স, তারপর আপনার আলাদা করে বাস্কেট, আপনার মানে সবকিছু अवेलेबल আছে, কোনো কিছু মিসিং নেই। টেম্পার গ্লাস, প্রতিটা গ্লাস আলাদা আলাদা, ইজি স্লাইডার আছে একটা। আচ্ছা, এটা হচ্ছে ফ্রুট, হ্যাঁ, এটা ফ্রুটের নিচে ভেজিটেবল, কিন্তু অনেক জায়গা, ঠিক আছে, অনেক বড় ভাই। RT42 এই যে মডেল নাম্বারটা দিয়ে দেন, অনেকে মডেল নাম্বার চায়, দেখে নিক একবারে স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন, সমস্যা নাই। ফ্রিজটা কিন্তু অনেক বড়, বালকি 420 লিটার। দামটা কেমন হবে? এটার দাম দিচ্ছি ভাই মাত্র 45,000 টাকা। 45,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কমায় দেবো। 40,000 ফিক্সড। এখানে আর কোনো দামাদামি করতে পারবো না। 5,000 আমি নিজে থেকে একবারে কমায় দেব। আচ্ছা, স্যামসাং ব্র্যান্ডের এই ফ্রিজটা আপনার 400 লিটার প্লাস 40,000 টাকা। 40,000। তারপরে নরমাল ফ্রিজ, এটা সম্পূর্ণ নরমাল। হ্যাঁ, সামনে তো গরমের দিন আসতেছে, আপনার পানি খাওয়ার জন্য নরমালের পানি, ঠান্ডা পানি বের হবে এদিক দিয়ে। এখানে টেম্পারেচার ডিসপ্লে আছে, সেখানে ডিসপ্লেতে শো হবে টেম্পারেচার কত আছে, শো হবে। এই যে পুরোটা নরমাল ফ্রিজ। ওয়াও, এটা কিন্তু নরমাল সাইড। ফ্রিজটা মার্কেট ভ্যালু আছে 1,03,000 টাকা। এই সিঙ্গেল ফ্রিজটা প্লাস 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। আচ্ছা, ঠিক আছে, এটার দাম দিচ্ছি মাত্র আপনার 40,000 টাকা দাম দিয়ে 5,000 টাকা কমায় দিয়ে 35,000 টাকা রাখবো। এটা 35,000 টাকা। দেখেন, ওকে, এটা হচ্ছে 35,000 টাকা, দেখতে পারেন। নাইম ভাই একটা সুপার স্টোনের চিলার ফ্রিজ দেখাচ্ছি, যারা রেস্টুরেন্ট মনে করেন, দোকান, কনফেকশনারি দোকানে ইউজ করার জন্য খুঁজতেছেন, এই ফ্রিজটা নিতে পারেন। এখানে আপনার টেম্পারেচার যখন চালু করবেন টেম্পারেচার শো করবে, এখন 17.6 ডিগ্রি আছে। এটা যত ঠান্ডা হবে তত কমে যাবে। এখানে মাত্র চালু দিলাম এটা। হ্যাঁ, সুপার স্টোনের। আচ্ছা, সুপার স্টোনের, হ্যাঁ, এই বেভারেজ চিলার, ভিতরে চিলার। আচ্ছা, ভিতরে তো অনেক ফ্রেশ, ভিতরে একদম চকচকে। এটা ইউজ করছে অনেক কম, 1 বছরের মতো ইউজ হয়েছে অনলি। দেখছেন, দুই পাশে দুইটা লাইট, মাঝখানে একটা লাইট। হ্যাঁ, দুই সাইডে আপনার এলইডি লাইট, মাঝখানে লাইট আছে, একদম চকচকে ফ্রিজ। এটা কিন্তু মানে সাইজটা বড় আছে, সাইজটা অনেক বড়, 270 লিটার। 270 লিটার। এটা মার্কেট প্রাইস আছে মনে করেন না হলে এখন 70,000 টাকা। মোট কথা হচ্ছে এটা হচ্ছে যারা নতুন ব্যবসা শুরু করছে, ওয়ালটনের গুলোই 60,000 টাকা, 60-63। আর এটা সুপার স্টোনের বাইরের ইতালি কোম্পানি সুপার স্টোন। আপনি এটা কত দিবেন ভাই বলেন? এটার দাম দিচ্ছি 40,000 টাকা। 40? আপনার ভিডিও দেখে আসলে আর 5,000 কমায় দেব। 35 ফিক্সড। ওকে, এটা হচ্ছে 35,000 টাকা সুপার স্টোনের। জি, আর একটা একমা কোম্পানির চিলার। এটা কিন্তু অনেক নাম করা মানে কোম্পানি। এটা যে এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, সাথে সাথে সেলও হয়ে গেছে আপনার ভিডিও করতে করতে। এটা 320 লিটার। এটা তো অনেক বড় ভাই, বড় 320 লিটার। একটু ইউজ বেশি হয়েছে, অনেক ইউজ হয়েছে, কিন্তু 100% ঠান্ডা ঠিক আছে। আর এটা যদি ভালো করে একটু ওয়াশ করে দেন না, আরো সুন্দর লাগবে। হ্যাঁ, ওয়াশ করে দিলে আরো সুন্দর হয়ে যাবে। এই ফ্রিজটা মনে করেন 70-75,000 টাকা দাম আছে। হ্যাঁ, এটা বেভারেজ চিলারের, এটা ভালো একটা কোম্পানি। জি, আপনি এটা কত দিতেছেন ভাই? এটা 25,000 টাকা দাম দিচ্ছি। আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কমায় দেব, মাত্র 22,000। 22,000? মাত্র 22,000। ওকে, এটা হচ্ছে 22,000 টাকা। 320 লিটার, 320 লিটার পাচ্ছে ভাই। চেক করে নিতে পারবে তো? হ্যাঁ, 100% ঠান্ডা দেখে নিয়ে যাবে, চালায় নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই। একটা ওয়ালপুল ব্র্যান্ডের ফ্রিজ ভাই, এই ফ্রিজটা ওয়াল ক্লাস একটা ফ্রিজ। পরে পাইলাম আপনার দোকানে। হ্যাঁ, আমার দোকানে প্রথম পাইলাম। প্রথম এই দুইটা আছে, এবার একটা দুইটা আছে ওয়ালপুলের। মানে এই ফ্রিজটা এত কোয়ালিটি সম্পন্ন, মানে দেখতেই সুন্দর লাগে। আচ্ছা, এটার কালারটা কিন্তু, কালারটাও গর্জিয়াস ভাই, কোয়ালিটি সম্পন্ন একটা ফ্রিজ। আর এটা কিন্তু রকি ভাই ইনশাআল্লাহ যাদের বাজেটের নাগালের মধ্যে আইনা দিবে ইনশাআল্লাহ প্রাইসটা। এটা হচ্ছে নন ফ্রোজ ফ্রিজ, ঠিক আছে, উপরে ডিপ, নিচে নরমাল। এই যে নরমাল সাইড, প্রতিটা সবকিছু আছে, প্লাস এটা চাবিও আছে। এই দেখেন, একটা চিলার আছে সুন্দর, চাবিও আছে ফ্রিজের, চাবিও আছে। হ্যাঁ, ডিমের কাছে চাবি। প্রতিটা আপনি বোতল রাখবেন, এবারে স্লাইড করে রাখতে পারবেন, যেটা যেমন নিচে আছে উপরে আছে, মানে প্রতিটা জিনিস अवेलेबल আছে ফ্রিজটা। আচ্ছা, ভেজিটেবল বক্স,
আচ্ছা দামটা বলে দেন তো ভাই। এটা কিন্তু একটা ছোট ফ্রিজ, মিডিয়াম ফ্রিজের মধ্যে খুবই চাহিদাপূর্ণ একটা ফ্রিজ, খুব চাহিদাপূর্ণ ফ্রিজ। এটার দাম দিচ্ছে আপনার মাত্র 25,000 টাকা। 25? জি, আরো 2,000 টাকা কমাই দিলাম, 23,000 টাকা ফিক্সড। 23,000 ফ্রি। ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ, ওয়ালটনের 600 নম্বর গ্যাস R600 348 লিটার 19 সেফটি ফ্রিজ। আরেকটা কথা হচ্ছে ভাই, ওয়ালটনের ফ্রিজগুলো দামে কম হয়, সাইজে বড় হয়। সাইজে বড় হবে, এটা অনেক বড় 19 সেফটি ফ্রিজ, বুঝলেন না? 19 সেফটি ফ্রিজ, বিশাল বড় ডিপ সাইজ, গোডাউনের মতো ডিপ। মানে এখানে আপনি একটা যদি 125 লিটারের যে ডিপগুলো আছে না, 25 লিটার ডিপের মতোই ডিপ, আপনি অনেক কিছু রাখতে পারবেন। প্রায় 150 লিটার ডিপই আছে। নিচে হচ্ছে নরমাল সাইড। আমি কিন্তু সবসময় রকিবের ফ্রিজগুলোতে সম্পূর্ণ প্রত্যেকটা ফ্রিজের ভিতরে দেখাই কন্ডিশন, যাতে করে আপনারা বুঝতে পারেন। জি, অবশ্যই নিয়ে যেতে না ঠকেন। আপনারা যে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে না, অনেকে ফ্রিজ দিয়ে দিলে মনে করেন যে কন্ডিশনে খুলে নিতে চায়, না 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 খোলা যাবে না। আমার তা না, আমি যে জিনিসটা যেমন দিব ভাই তেমনই পাবেন। আপনি খুলে নেন আর যেমন চালায় নেন, কোনো সমস্যা নাই আমার। আচ্ছা, প্রাইসটা বলে দেন ভাই। এটার দাম দিচ্ছি 25,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কমাই দিব, মাত্র 23,000 টাকা। কমাই দেন। আচ্ছা 22,000 দিয়ে দিলাম। 22,000 জান, এত সুন্দর একটা ফ্রিজ মাত্র 22,000 টাকা। ওয়াইল্ডফুল ব্র্যান্ডের ফ্রিজ। এটা ওয়াইল্ডফুল ব্র্যান্ডের আমার ব্যক্তিগতভাবে একটা ফ্রিজ কেনার ইচ্ছা আছে, আমি কিনবো। যদি ভালো আরো বড় পাই তাহলে ইনশাআল্লাহ রকি ভাই থেকে নিব। এই ব্র্যান্ডটা খুব চমৎকার, এই ডিজাইনটা কিন্তু এটা সেম, ঠিক আছে, স্টিল বডি। হ্যাঁ, স্টিল বডি, এগুলো স্টিল বডি হয়। ওয়াইল্ডফুলের সব ফ্রিজে স্টিল বডি হয়। নন ফ্রস্টের একটা ফ্রিজ, ঠিক আছে, কুল ব্যাগ আছে, আইস মেকার কুল ব্যাগ আছে, তারপর হচ্ছে হলো ইজি স্লাইডার একটা দুইটা। এখানে আবার যে আপনার এই যে কি বলা হয়, এই যে আপনার ফ্রুটস রাখার বক্স আছে, এখানে ভেজিটেবল বক্স আছে। আবার দেখেন কত সুন্দর করে মিডলে একটা জিনিস দিছে, মানে ডিজাইনই অন্যরকম, ব্র্যান্ডের জিনিসের ডিজাইনই অন্যরকম। আর এগুলো ওয়াশ করে যখন দিবে না, ডিমের খাসিগুলো কত সুন্দর প্রিমিয়াম। এটা মানে অন্যান্য ফ্রিজের থেকে ওয়ালপুলের ফ্রিজের ডিমের খাসিগুলো অন্যরকম, মানে সবকিছু অন্যরকম তৈরি করে এরা। এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা। এটা আরো বড় ফ্রিজ, প্রায় 14 সেফটি, ওটা 12 সেফটি, এটা 14 সেফটি। 30,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কম রাখবো, মাত্র 27,000 টাকা। 27,000, একটু আরো 1,000 কমে দিলাম, জান 26,000। তো ভিউয়ার্স, এই ফ্রিজটা দেখেন, আসেন, ইনশাআল্লাহ আশা করি আপনাদের বাজেট অনুযায়ী এই ফ্রিজটা বেস্ট হবে। নামে একটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, এটা একবারে নতুনের মতো ভাই, নতুনের মতোই এটা আছে, ডিজিটাল ইনভার্টার। এই মডেলগুলো কিন্তু অনেক পপুলার হইছে, মানে বাজেট কম, নতুন কিনলে মানে এটা নতুনের থেকে অনেক কম হবে, কিন্তু নতুনে এটা দাম কম আছে। 100%। এটা গ্যাস চার্জ করা হলো আপনার 100% ঠান্ডা বরফ ওকে আছে, মানে কোম্পানি থেকে গ্যাস চার্জ করছে। হ্যাঁ ওকে, এটা হচ্ছে নিতে পারেন, সমস্যা নাই কোনো। কি ফ্রেশ, আমি একটু একদম ফ্রেশ কন্ডিশন দেখাই। একবার 80,000 টাকা মার্কেট প্রাইস, সাইডে পর্যন্ত একটা মানে দাগ নাই, এরকম কন্ডিশন আছে। 70 থেকে 80,000 টাকা মার্কেট প্রাইস আছে ফ্রিজটার। আচ্ছা, 39 এটা। এটার দাম তো দিয়ে দিচ্ছে একবারে কম দামে, মাত্র 24,000 টাকা। আরো 1,000 কমা দেন, মাত্র 23,000। 23,000 টাকা ফিক্সড, এত বড় ফ্রিজ। 23,000 টাকায় স্যামসাং ডিজিটাল ইনভার্টার, বিশাল বড় একটা ফ্রিজ, ঠিক আছে, দেখতে পারেন। 23,000 টাকা। জি। আবার একটা যমুনা ব্র্যান্ডের ফ্রিজ, যমুনা 333 লিটার পোস্ট ফ্রিজ, মানে 333 কালারটা কি গেইলের জার্সি নাম্বার। হ্যাঁ, ক্রিস গেইল জার্সি নাম্বার 333। তারে আমরা অনেক মিস করি, কারণ সে একজন কিংবদন্তি ছিল, রিটায়ার্ড হয়ে গেছে। তবে 333 দেওয়া মনে পড়ছে আর কি। যাই হোক, এটা হচ্ছে হলো পকেট সাইজ, সব টেম্পার গ্লাস, নরমালটা অনেক বড়, ডিপটা অনেক বড় আছে, একবারে নতুনের মতো, একবারে লাইক এজ এ ক্রিস্টাল ক্লিয়ার, সুপার ডুপার কন্ডিশন। দামটা বলে দেন। মাত্র 23,000, একবারে কোনো কথা নাই, 23,000। 23,000 দেন, 23,000 টাকা। ওকে, ঠিক আছে। তারপর একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ, এই যে ভাই এলজি ব্র্যান্ড, কোয়ালিটি সম্পন্ন একটা ফ্রিজ, এক্সপ্রেস কুল, আপনার স্টিল বডি, মানে একটা চুল পরিমাণ দাগ নাই ফ্রিজটা। ওকে, ভিতরও পাবেন না, বাইরেও না। একটু এটার লোগোটা দেখাই দিই, এলজিটা আর কতটা ক্লিয়ার দেখেন। একটা পুরাতন ফ্রিজে আমরা অনেকে মাইন্ড সেটআপ করে কিন্তু কন্ডিশন দেখেন। এটা আপনারা ওনারা পায় কেন? ওনারা হচ্ছে অনেকেই ঢাকা শহরে যারা আবাসিক বড় বড় এরিয়াতে থাকে না, তারা প্রতি 2-1 বছর পর চেঞ্জ করে ফেলে ফ্রিজ। এই যে দেখেন, এরা বড় ফ্রিজ কিনছে বিধায় এটা সেল করছে। মাশাআল্লাহ, দেখেন, আদারওয়াইজ কোনো ইস্যু নাই। এই তিনটা বক্স দেখেন, তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ার, ঠিক আছে, আলাদা আলাদা ভেজিটেবল বক্স। এই যে এখানে যখন লাইট জ্বলবে, লাইট পাবেন। 208 লিটার ফ্রিজ, এলজি ব্র্যান্ডের, ঠিক আছে, এই যে লেখা 208 লিটার ফ্রিজ। ওকে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। কন্ডিশন একটু জাস্ট খেয়াল করেন যে কতটা ভালো কন্ডিশনে আছে। দাম দিচ্ছি মাত্র 21,000 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা কম রাখবো, 19000 টাকা ফিক্সড। 19 ফিক্সড এই ফ্রিজটা। আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ড সহ পেয়ে যাবেন এই ফ্রিজের। আচ্ছা, এটা হচ্ছে হলো এলজি ব্র্যান্ডের 19000 টাকা। জি 19000। কিন্তু আপনি জাস্ট একটু খেয়াল করেন, দামটা যদি 19000ও হয়, আর প্রোডাক্টটা একটু দেখেন। বর্তমানে একটা স্মার্টফোনের দাম 19000 টাকা, 20000 টাকা পাওয়া যায়। একটা ফ্রিজ যেটা আপনি 10-12 বছর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। এবার একটা মিনিস্টার ব্র্যান্ডের ফ্রিজ, মিনিস্টারের গ্লাস ডোর, অনলি আপনার 12 বছরের গ্যারান্টি তো, মাত্র মনে করেন যে 5 বছর ইউজ হয়েছে, এখনো 7 বছরের আছে, কাগজ আছে। জি এখনো 7 বছরের আছে। এই দেন 12 বছরের গ্যারান্টি। আপনার 242 লিটার 600 নাম্বার গ্যাস, আপনার ইউএস টেকনোলজি ব্যবহৃত, তাই বিদ্যুৎ বিল কম হয়। এটা কারেন্ট বিল অনেক কম খায়। আর আমরা একটু ডোরটা দেখাই দিই, ডোরের ডিজাইনটা দেখাই। বাইরের গ্লাস ডোরটা একদম নতুনের মতো চকচকে, ঠিক আছে, চকচকে আছে। ওকে, এখানে জাস্ট ওনারা এই যে এগুলো উঠায় ধরে না, ধরলে এই জায়গাটা আপনার ময়লাতে ভিতরে কন্ডিশন দেন। ডিপটা অনেক বড়, ডিপ নরমাল প্রায় কাছাকাছি সমানই। কাগজপাতি আছে, এই যে 2018 সালে কেনা, 18, 19, 20, 21, 22, 23 সালে শুরু হয়েছে মাত্র। তার মানে 5 বছর চলে গেছে, 6 বছর, এখন 6 বছর চলতেছে, আর 7 বছরে আছে। আচ্ছা, আর এটা 5 বছর চলে গেছে, 7 বছর আছে, 12 বছরের গ্যারান্টি। দেখছেন একটা ফ্রিজ আপনি কিনবেন, অবশ্যই আইস প্যাডটা সব সময় পারফরম্যান্স দেখবেন এবং কন্ডিশন দেখবেন। 100% গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, প্লাস আপনি গ্যারান্টি কার্ড সহ পেয়ে যাচ্ছেন এই ফ্রিজটা। এটা হ্যাঁ, দাম বলে দেন ভাই। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 23000 টাকা। 23000 না 20000? আর আপনার ভিডিও দেখে আসলে আরো 3000 কমাই দেয়। 20000 বলছেন না, 20000 দিয়ে দিলাম, আপনার কথা রাখলাম। ওকে, এটা 20000 টাকা নিতে পারেন। এখনো প্রায় 6 বছর, 7 বছরই আছে, 7 বছরই আছে গ্যারান্টি। ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ, নতুনের মতো দিই। 3 মাস ইউজ হয়েছে, তো নতুন হবে না কি হবে? 3 মাস, 213 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, প্লাস হচ্ছে আপনার মার্বেল গ্লাস, গ্লাস ডোর। ভিতরে আপনার কালারটা দেখেন, কালারটা অস্থির একটা কালার। এই যে ভিতরে দেখেন একদম ফ্রেশ। 3 মাসের ফ্রিজ আর কত কি হবে? এই যে দেখেন 2, 10, 23 একদম ফ্রেশ কন্ডিশন। 10 মাসে আপনার 10 যা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3 মাস গেছে, আর জানুয়ারি 4 মাসে পড়ছে। 4 মাসে পড়ছে, জি মাত্র 4 মাস পড়ছে। দেখেন একদম সব নতুন কন্ডিশনের মতো আছে। এই যে এগুলা একটাও উঠা নাই, স্টিকার গুলা দেখেন কি কন্ডিশন, নতুন। এটা একদম নতুনই বলে, এটাকে আমি একমাত্র বলছি নতুন ফ্রিজ। হ্যাঁ ঠিক আছে, যারা নেবেন অনেক টাকা সেভ হবে ইনশাআল্লাহ। এটা মার্কেট প্রাইস আছে আপনার 38000 টাকা বর্তমানে। 38000 টাকা। মডেল দিয়ে কিন্তু সার্চ করবেন। হ্যাঁ অবশ্যই মডেল দিয়ে সার্চ করবেন। দেন WFA 2A3। হ্যাঁ, এটা তো মার্কেট প্রাইস 38, 8000 কমাই দিলাম 30। সাপোজ 30 এর থেকে আমি আরো মনে করেন 4000 টাকা কমাই দিলাম, 26000 টাকা রাখবো, আরো 1000 কমাই দিলাম, জান 25। দেখেন দেখতে পারেন, 3 মাসের ওয়ারেন্টি, মানে ব্যবহার করছে 3 মাস ব্যবহার করছে, 12 বছরের ওয়ারেন্টি, কাগজ সহকারে পাবেন 25000। যাদের বাজেট একবারে কম আর আমাদেরও সময় কম, সেই ক্ষেত্রে আমি এখন বর্তমানে এখনো 20টার ফ্রিজ দেখানো বাকি আছে। 30 মিনিট কিন্তু অতিক্রম হয়ে গেছে, তারপরে এখন কম মানে কোন রকম খালি দেখাবা, দামটা বলে দিব, বাকিটা আপনারা একটু এটা দেখে নেবেন। এরপরে যদি আপনি ভালো করে দেখতে চান, সেই ক্ষেত্রে আমার ভিডিও কল দিবেন বা ছবি চাইবেন, ছবি দিয়ে দিব, দেখে চয়েস করবেন। তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, আপনার 10 সেফটি ফ্রিজ, 10 সেফটি। হ্যাঁ, এটা মাত্র 11000 টাকা, একদমই বলে দিব 11000। আচ্ছা, এই যে যেগুলো দেখাইতেছেন না, এগুলো একদমই বলে দিব 11000, দামাদামি করব না, দামাদামি না, 11000 টাকা। একটা রয়্যাল স্টারের খাড়া ডিপ ফ্রিজ, যারা বাসাবাড়ি ইউজ করতে চান, পুরো ডিপ, হ্যাঁ পুরোটা ডিপ। এই যে দেখেন, আচ্ছা আপনার 350 লিটারের ডিপ, বিশাল বড় ডিপ, খাড়া, হ্যাঁ ডয়ার আছে না, ওয়াশ করা হয় নাই। এটার দাম দিচ্ছি মাত্র 20000 টাকা। 20000? জি, আপনার ভিডিও দেখে আসলে আরো কিছু কম রাখবো, এটা আসেন আলোচনা সাপেক্ষে বলা যাবে, সমস্যা নেই। শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ, 339 লিটার। 339 লিটার। ওকে, এটা ছিল একদম কম দামের ফ্রিজগুলা, রানিং প্রোডাক্ট, ঠিক আছে। আপনার ঠান্ডা চেক করে নিয়ে যাবেন, সমস্যা নাই। এটা মাত্র 15000 টাকা। 15। আচ্ছা, একদম বলে দিয়েন। একদমই। তারপর মিলিনস্টোনের একটা ফ্রিজ, মিলিনস্টোনের, এটা আপনার 12 সেফটি ফ্রিজ। এই যে বিশাল বড় ফ্রিজ, আমি একটু এত বড় ফ্রিজ, কিন্তু দাম দিয়ে দেবো একবারে পানিতে, মাত্র 12000 টাকা। 12? মাত্র 12। আজকে এই নরমাল ফ্রিজ গুলো দিয়ে দেবো একবারে কম দামে। স্যামসাং এর একটা ফ্রিজ, স্যামসাং ব্র্যান্ড, জি ছোট ফ্রিজ, হ্যাঁ ছোট ফ্রিজ, ডিপ নরমাল সমান। এই যে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, কিন্তু দেখেন কন্ডিশনটা দেখেন, ভালো কন্ডিশনে আছে। মাত্র 11000 টাকা। 11? মাত্র 11। তারপর একটা স্যামসাং এর আরেকটা ফ্রিজ,
এটাও স্যামসাং এর ফ্রিজ, একটু ব্যবহৃত হইছে। হ্যাঁ ব্যবহৃত হইছে, কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দামটাও কমাই দিবেন নাকি? হ্যাঁ দামও কমাই তো দিচ্ছি। এটা নন ফ্রোস্ট ফ্রিজ? জি, এটা নন ফ্রোস্ট, ওটা ফ্রোস্ট। আচ্ছা, এটা মাত্র 12,000 টাকা। এটা 12,000? মাত্র 12। মাশাআল্লাহ, এটা কি দেখতে পারেন, এগুলো কিন্তু হচ্ছিল আপনি চালাবেন, এগুলো আপনার মানে গেটআপ গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। গ্যাস কম্প্রেসর অরিজিনাল? এটাও গ্যাস কম্প্রেসর অরিজিনাল স্যামসাং এর। আর এখানে যা ফ্রিজ আছে এগুলো গেটআপ হয়তো একটুই, কিন্তু আপনার ভিতরে কন্ডিশন ভালো, পারফরম্যান্সও ভালো। এই যে স্যামসাং এর একটা, এটা স্যামসাং এর, এটাও নন ফ্রোস্ট। হ্যাঁ নন ফ্রোস্ট। নন ফ্রোস্ট এটা মাত্র 11,000 টাকা। 11,000 টাকা ফিক্সড। তারপর ইকো প্লাস আর একটা ফুল কালার, কিন্তু ভাই চমৎকার একটা ফ্রিজ, ঠিক আছে। ইকো প্লাস এলজির সাব ব্র্যান্ড, ওয়াও কি ফ্রেশ দেখেন। এটা হচ্ছে উপরে নরমাল, নিচে ডিপ। এটা মাত্র 13,000 টাকা। আগের ভিডিও 14 ছিল, 1,000 আরো কমাই দিলাম, 13,000। তারপর ওয়ালটনের একটা ফ্রিজ, একদম চিকনা ফ্রিজ। চিকনা ফ্রিজ, কিন্তু লম্বা অনেক বড়। হ্যাঁ 13.5 সেফটি, 13.5 সেফটি, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। এটা দেখেন কি ফ্রেশ দেখেন। ওয়ালটনের মানে কি বলবো, আপনাদের যাদের দাম কমা দিচ্ছি ভাই, মাত্র 13,000 টাকা। 13? কোনো দামাদামি করতে পারবে না, যে দাম দিচ্ছি আর দামাদামি করার উপায়ও নাই। এত বড় ফ্রিজ, 13.5 সেফটি ফ্রিজ, মাত্র 13,000 টাকা। ভাই হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ। হিটাচি ব্র্যান্ড? হ্যাঁ হিটাচি ব্র্যান্ডের। আচ্ছা, অল্প একটু খুলি যত পারি। গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, ডিপটা খোলা যাচ্ছে, নরমাল খোলা যাচ্ছে না, জায়গা নাই। বিশাল বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ। ভিতরের পারফরম্যান্স গুলো ভালো হবে তো ভাই? 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে এটা। আচ্ছা, এটা মাত্র 14,000 টাকা। একটু কমাই দিন। এত বড় ফ্রিজ ভাই, 14,000 আরো 500 কমাই দিলাম, 13.5। 13,500? আচ্ছা, বিশাল বড় তারপর ফ্রিজ। ওয়ালটনের একটা ফ্রিজ, 18 সেফটি ফ্রিজ। ওয়ালটনের? হ্যাঁ 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এটা বড় অনেক, মানে বিশাল বড়, বিশাল বড় ব্যবসায়ী দোকানদার দেন, মানে কত বড় কি বড়। হ্যাঁ, দোকানদার আছেন যাদের হোটেল ব্যবসা করেন, বড় ফ্যামিলি, তাদের জন্য অল্প বাজেটের মধ্যে এটা 18,000 চাচ্ছি, তো আরো 1,000 কমা দিলাম, 17,000 টাকা। 17 ফিক্সড। তারপর প্যানাসোনিক একটা বিশাল বড় ফ্রিজ, 418 লিটারের। এটা হচ্ছে উপরে নরমাল, নিচে ডিপ। এটা কিন্তু এটাও একটা ফ্রিজের অন্যতম ব্র্যান্ড। হ্যাঁ প্যানাসোনিকের। ভাই ভিতরে দিবেন মেড ইন থাইল্যান্ড, একদম চকচকে সাদা ভিতরে। আচ্ছা দেখেন, উপরে 2টা আপনার বক্স, ঠিক আছে, 3টা বক্স, হ্যাঁ একটা ট্রে আছে, আর এখানে হচ্ছে আপনার নিচে ডিপ, উপরে নরমাল, ঠিক আছে। দাম বলে দেন। এটা মাত্র 18,000 টাকা। এত বড় ফ্রিজ 18,000 টাকা। দেখেন, এটা হচ্ছে বিশাল বড় ফ্রিজ। জি, এগুলো যদি বাসায় না ব্যবহার করেন, কেউ যদি দোকানে ব্যবসায়ী অথবা হোটেলে, তো এগুলো কিন্তু অল্প দামে বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ, আর স্যামসাং এর একটা ফ্রিজ, স্যামসাং এর। জি, এটা নন ফ্রোস্ট ফ্রিজ। দেখেন স্যামসাং এর নন ফ্রোস্ট ফ্রিজ, মাত্র 11,000 টাকা। 11? মাত্র 11,000। আচ্ছা, পানির দামে ফ্রিজ দিয়ে দেবো আজকে। এই যে প্যানাসোনিক আর একটা ফ্রিজ, এটাও প্যানাসোনিক, এটাও মনে হয় ডিপ নিচে, ডিপ নিচে, নরমাল উপরে। ওয়াও, এই যে দেখেন, এটা ওয়াশ করলে কিন্তু আরো চকচকে হয়ে যাবে, দেখতেছেন না, এগুলো ওয়াশ করলে আরো চমৎকার লাগবে। হ্যাঁ, মাত্র 16,000 টাকা। 16,000? এত ফ্রিজ তো আসলে কোনটা এত ওয়াশ করার সময় পাওয়া যায় না। তারপরে হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ। হিটাচি? জি, একটু খুলে দেখান। হিটাচি ব্র্যান্ডের, মোটামুটি কন্ডিশন ভালো। 12,000 টাকা। 12,000 টাকা আপনাকে বর্তমানে আর কি দিবে বলেন? এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ, কোরিয়ান ব্র্যান্ডের, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। হ্যাঁ, নিচে ডিপ, উপরে নরমাল। এগুলো নন ফ্রোস্ট ফ্রিজ। এটা নন ফ্রোস্ট? নন ফ্রোস্ট। দেখেন, ওকে, এটা মাত্র 13,000 টাকা। 13,000, ঠিক আছে। তারপর একটা ওয়ালটনের ফ্রিজ, নন ফ্রোস্ট। এটা নন ফ্রোস্ট? হ্যাঁ, ওকে, এটা কিন্তু ওয়ালটনের একটা মানে বড় সাইজের ফ্রিজ, ঠিক আছে, নন ফ্রোস্ট, 17.5 সেফটি, কপার 17 সেফটি ফ্রিজ। আচ্ছা, এটা একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে ডিপটা দেখেন কত বড়, মোটামুটি কিন্তু বড়, আর নরমাল সাইজ, ঠিক আছে। এটা মাত্র 18,000 টাকা। 18? হ্যাঁ 18, এটা আর সে কম না, এটা কেনা বেশি পড়ে গেছে। ঠিক আছে, গরমের সময় কিনছি, কিন্তু শীতের সময় বেচতেছি দাম কম দিয়ে, বুঝেন নাই? গরমের সময় আবার এই দামি এই ফ্রিজই মনে করেন 20-22 হাজার টাকা দিয়ে কিনতে হবে আমার কাছ থেকে। যারা দোকানের জন্য বা রেস্টুরেন্টের জন্য ডিপ খুঁজতেছেন, এই যে 290 লিটারের বিশাল ফ্রিজ, 290 লিটার, ঠিক আছে, ওকে, ফ্রেশ কন্ডিশন একদম। এরপরে গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে। ওয়ারেন্টি 5 বছরের চালাইছে, 5 বছরের গ্যারান্টি আছে এখনো। 5 বছরের আছে? 5 বছরের আছে। আচ্ছা, এটা হচ্ছে লাইট না? এলইডি লাইট, বিশাল বড় ফ্রিজ দেখেন একটু। হ্যাঁ, এই যে দেন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ। দামটা বলেন তো ভাই। এটার দাম দিচ্ছি ভাই 27,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 3,000 কমাই দিব, মাত্র 24,000 টাকা। 24,000। দেখেন বিশাল বড় ফ্রিজ, ঠিক আছে, 290 লিটার। তারপর একটা স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং এর তো অনেক খারাপ ফ্রিজ দেখছেন, ওয়ানে ফ্রিজ দেখছেন, এবার ডিপ ফ্রিজ একটা স্যামসাং এর ডিপ ফ্রিজ ভাই, অস্থির একটা ডিপ ফ্রিজ। মানে এটার আপনি বডি হাতটা দেন, বডিটা দেখেন, অন্যান্য ডিপের চেয়ে এই ডিপের বডিটা দেখেন অনেক হেভি, হেভি মানে সেই হেভি। দেখেন এই যে, ওকে, এই যে দেখেন একদম চালানো বরফ ছিল, ঠিক আছে। ছিল। হ্যাঁ, কালকে বন্ধ করছি তাও। ওকে, এই যে নিচে বরফ আছে দেখেন ভিউয়ার্স, এখনো বরফ আছে, কালকে বন্ধ করছি, এখনো বরফ আছে। হ্যাঁ, এটা লাইটটা কেটে গেছে, লাইট লাগাই দেব, সমস্যা নাই। এটা এখনো ওয়াশ করা হয় নাই, এগুলো
চুল পরিমাণ আপনার জং দেখা যাবে না। এই বডিটা কি হেভি একটা বডি। এই ফ্রিজগুলো যে এই ফ্রিজটা কারা নেবে জানেন? এটা হচ্ছে হলো মিষ্টির দোকানে দই টই রাখে অথবা দুধ বিক্রি করে। এটা আপনার বাসা বাড়ির জন্য অনেক পারফেক্ট। এই ফ্রিজটার দাম আছে 70-80 হাজার টাকা। এই ডিপটার ফ্রিজ স্যামসাং। আপনি কত দিবেন? এটার দাম হচ্ছে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা। আরেকটু কমাই দেন। আর 2,000 কমাই দিলাম, জান 26,000 টাকা। 26,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ। ওয়ালটনের, হ্যাঁ, এটা 205 লিটার। 205 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। কন্ডিশন কিন্তু অনেক ভালো। ব্যবহৃত ফ্রিজ, কন্ডিশন ভালো। গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। এটা মাত্র 14,000 টাকা। 14 ফিক্সড।